আমার হাতে দেখতে পাচ্ছ একটা অজান্তা কোম্পানির 9 ওয়াটের এলইডি বাল্ব। এই এলইডি বাল্বগুলো যখন নষ্ট হয়ে যায় যে কোনো কোম্পানির, তো কী হয়, রিপেয়ারিং করার পর বেশি দিন করে যায় না, অল্প দিনে নষ্ট হয়ে যায়। তো আমি তোমাদিকে এমন একটা সিস্টেম বলে দেবো, দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। ওই সিস্টেমে তোমরা যদি এই এলইডি বাল্বগুলো রিপেয়ারিং করো, দীর্ঘদিন ধরে জ্বালাতে পারবে। প্লাস এই এলইডি বাল্বগুলো তোমরা নিজেরা নিজেদের বাসা বাড়িতেই রিপেয়ারিং করতে পারবে কোনো রকম অসুবিধে ছাড়া। কোনো জায়গায় নিয়ে যাওয়ার দরকার পড়বে না। তো কিভাবে রিপেয়ারিং করবে তোমাদিকে আমি দেখিয়ে দেবো। প্রথমে আমি এই এলইডি বাল্বটা তোমাদিকে জ্বালিয়ে দেখিয়ে দেবো জ্বলছে নাকি। পুরো ডেড কন্ডিশনে আছে, কোনো রকমভাবে জ্বলছে না। প্রথমে এইখানে লাইন আছে নাকি আমি দেখে নেব। তো দেখো এইখানে লাইন আছে, কোনো রকম সন্দেহ নেই। তো এই এলইডি বাল্বটা আমি এবার জ্বালিয়ে দেখব। তো দেখো এলইডি বাল্বটা জ্বলছে না। তো আমি প্রথমে ডিফিউজারটা খুলে নেব। এই সিস্টেমটা তোমাদেরকে আমি যেটা দেখিয়ে দেবো, এটা যে কোনো কোম্পানির এলইডি বাল্বে তোমরা ব্যবহার করতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না। তো দেখো এইখানে যে এমসিবিসিবি এসএমডি প্লেটটা আছে, প্লেটটাকে খুলে নেব। প্রথমে এইখানে যে দুটো তার কানেকশন করা আছে ড্রাইভার থেকে, ওই তার দুটো খুলে নেব। তার দুটো খুলে নিলাম। এবার এইখানে যে হিটসিংটা পাঞ্চিং করা আছে, হিটসিংটা খুলে নেব। তো হিটসিংটা খোলার জন্য একটা হাতুড়ি দিয়ে হালকা এইভাবে তোমরা যদি ঘা মারো, তাহলে কিন্তু হিটসিংটা খুলে যাবে। এইখানে যে ড্রাইভারটা আছে, ড্রাইভারটাকে আমি খুলে নেব। তো ড্রাইভারটা দেখো এইখানে যে B22 ক্যাপের ওপরে সোল্ডারিং করা আছে, ওই জায়গাটা আমি সোল্ডারিং আয়রনটা ধরবো। ধরলে কিন্তু অটোমেটিক খুলে যাবে। তো দেখো এইভাবে আমি ড্রাইভারটা খুলে নিলাম। তো দেখো এইখানে ড্রাইভারটা যে ড্রাইভারটা দেওয়া আছে, একদম ছোট ড্রাইভার দেওয়া আছে, মার্কেটে যে ড্রাইভারগুলো কিনতে পাওয়া যায় ওই ড্রাইভারটা দেওয়া আছে। তো যাই হোক আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পর এই জায়গাটা পুরো পরিষ্কারভাবে আমি এইখানে যে সোল্ডারিং করব সেই জায়গাটা পরিষ্কার করে নেব। তো দেখো এইভাবে আয়রন হিট দিলে অটোমেটিক এই জায়গাটা দেখো পরিষ্কার হয়ে গেল, দেখতে পাচ্ছ। এইভাবে তোমরা পরিষ্কার করে নেবে। তো এইখানে B22 ক্যাপের উপরে যে সোল্ডারিং করা ছিল তারটা বা সোল্ডারিং যে আয়রন সোল্ডারিং যে ছিল, এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। এবার দেখো আমি একটু তার নেবো, মাপ করে তোমরা এইভাবে এতটা তার নিয়ে নেবে। তারটাকে আমি B22 ক্যাপের উপরে সোল্ডারিং করে নেব। তো এই দিক দিয়ে আমি টোকে নিলাম সুন্দর। এই রাঙগুলো দিয়ে কিন্তু সোল্ডারিং হয়ে যাবে। তোমরা পারলে রাং লাগাতেও পারো, অন্য রাঙও নিতে পারো, কোনো অসুবিধা হবে না। তো যে রাঙগুলো আমি ডিসোল্ড করেছিলাম ওই রাঙগুলো দিয়ে কিন্তু সোল্ডারিংটা করা যাবে। তো তোমাদেরকে আমি করে দেখিয়ে দেবো। তো ওই জন্য এই রাঙগুলোকে ফেলবে না, না ফেলে তোমরা সুন্দরভাবে কাজে লাগাতে পারবে। তো এইখানটা অবশ্যই একটু পেস্ট নিয়ে নেবে, তাহলে সোল্ডারিং করা অনেকটা সুবিধা হয়। পেস্ট দিয়ে নিলাম। তো দেখো সুন্দরভাবে রাংটা কিন্তু গলে গেল এখানে।
তো এইখানে যে রাংগুলো পড়ে আছে ওই রাংগুলো সুন্দরভাবে তোমরা একটু একটু করে দিয়ে কাজে লাগাতে পারবে। নতুন না রাং দিয়েও এই কাজটা তোমরা করতে পারবে। সোল্ডারিং করে নিলাম। এবার দেখো এইখানে তারটা ডবল হয়ে আছে, এইখানে তারটাকে আমি কেটে নেব। তো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো যাতে করে এই কাজটা করতে তোমাদের কোনো রকম অসুবিধে না হয়। তারটা আমি এই জায়গা দিয়ে গলিয়ে নেব। গলিয়ে নেওয়ার পর আমি হিটসিংটা সুন্দরভাবে আমি লাগিয়ে নেব। লাগিয়ে নিলাম। তো এইখানে যে এমসিপিসিপি এসএমডি প্লেটটা আছে এই প্লেটটাকে আমি খুলে নেব। তো দুটো স্ক্রু দেওয়া আছে, স্ক্রুগুলো খুলে নেবে। খুলে নিলাম। এইখানে দেখো এইখানে আমি এমসিপিসিপিটা খুলে নেব। তো এমসিপিসিপি প্লেটটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর তোমাদিকে যে কাজটা করতে হবে, তো এইখানে দেখো দু পিস ডিওবি আছে, একটা নর্মাল ডিওবি আর একটা হচ্ছে আলফা ডিওবি। তো দেখো নর্মাল ডিওবিগুলো লাগানোর পর অল্প দিনে নষ্ট হয়ে যায়, বেশি দিন করে যায় না। এই আলফা যে ডিওবি প্লেটটা দেখতে পাচ্ছ আমার কাছে, তো এই ডিওবি প্লেটটা লং লাস্টিং করবে, দীর্ঘদিন ধরে তোমরা জ্বালাতে পারবে কোনো রকম অসুবিধা ছাড়া। তো এই যে প্লেটটা দেখতে পাচ্ছ আমার কাছে, এই আলফার যে ডিওবিটা দেখতে পাচ্ছ, এই ডিওবিটা জ্বালাতে গেলে কোনো রকম ড্রাইভার দরকার হয় না, ডাইরেক্ট 220 ভোল্ট এসির সাথে জ্বলবে। আমি এবার এই হিটসিংয়ের সাথে আমি লাগিয়ে নেব। তো অবশ্যই এই জায়গাটায় হিটসিং পেস্ট দিয়ে নেবে। তো হিটসিং পেস্ট তোমরা যদি দিয়ে নাও তাহলে আরও কিন্তু বেশি দিন ধরে চালাতে পারবে এলইডি বাল্বটা। তো আমি হিটসিং পেস্ট হালকা করে লাগিয়ে নেব। তো এইভাবে তোমরা হিটসিং পেস্ট লাগিয়ে নেবে। এইভাবে আমি হিটসিং পেস্ট সম্পূর্ণ জায়গায় আমি লাগিয়ে নেব, কোনো জায়গায় যেন বাদ না পড়ে, সব জায়গাতেই তোমরা হালকা হালকা করে হিটসিং পেস্ট লাগিয়ে নেবে এইভাবে। তো আমি লাগিয়ে নিলাম। এবার আমি ডিওবিটা লাগিয়ে নেব। তো এই আলফার যে ডিওবিগুলো, এই ডিওবিগুলো দীর্ঘদিন ধরে তোমরা জ্বালাতে পারবে। তারপর তোমরা যে এই যে পেস্টটা দিয়ে দিচ্ছ হিটসিং পেস্টটা, আরও অনেক দিন এলইডি বাল্বগুলো তোমরা জ্বালাতে পারবে কোনো রকম অসুবিধা ছাড়া। তো এই কাজটা আশা করছি তোমরা বাড়িতে করতে পারবে কোনো রকম অসুবিধা ছাড়া। তো স্ক্রুগুলো কিন্তু অবশ্যই টাইট দিয়ে নিতে হবে। স্ক্রু না টাইট দিলে কিন্তু বেশি দিন করে যাবে না, অল্প দিনে এলইডি বাল্বগুলো নষ্ট হয়ে যাবে। ওই জন্যে তোমাদেরকে বলবো স্ক্রু অবশ্যই তোমরা লাগিয়ে নেবে। তো আর একটা স্ক্রু আমি লাগিয়ে নেব। একটা স্ক্রু লাগিয়ে দিলাম। এবার দেখো দুটো যে তার আছে, এই দুটো তার আমি এইখানে দেখো এখানে ডিওবির এল আর এন লেখা আছে, কোনো রকম দিক নাই, তোমরা যেদিকে খুশি দুটো তার লাগাতে পারো, কোনো রকম অসুবিধা হবে না। তো আমি সুন্দরভাবে এই দুটো তারকে লাগিয়ে নেব। তো দেখো এই কাজগুলো তোমরা বাড়িতে অনায়াসে করতে পারবে। এই কাজগুলোর জন্য তোমাদেরকে কোনো জায়গায় নিয়ে যাওয়ার দরকার পড়বে না। নিজেদের বাড়িতে বাসা বাড়িতে যে এলইডি বাল্বগুলো নষ্ট হয়ে যায়, তো আমার ভিডিওটা সম্পূর্ণ যদি দেখে থাকো তোমরা, তাহলে তোমাদের এই কাজটা করতে কোনো রকম অসুবিধা হবে না। তো দেখো সুন্দরভাবে আমি সোল্ডারিং করে দিলাম। এবার তোমাদেরকে আমি টেস্ট করে দেখিয়ে দেবো লাইট কতটা হচ্ছে বা কীরকম জ্বলছে। একটা হোল্ডার নিলাম। তো এই হোল্ডারটা সরাসরি বিদ্যুতের সাথে সংযুক্ত আছে, ডাইরেক্ট 220 ভোল্ট
বিদ্যুৎ আছে এর মধ্যে। তো দেখো এইখানে এলইডি বাল্বটা জ্বলছে না, তার মানে কোনো জায়গায় লুজ হচ্ছে। তো দেখো এবার এইখানে বিদ্যুৎ আছে। তো এবার আমি এই এলইডি বাল্বটা জ্বালিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছ এলইডি বাল্বটা জ্বলছে কোনো রকম সমস্যা ছাড়া। তো দেখো লাইটও ঠিকই আছে, লাইটের কোনো রকম সমস্যা হবে না। তো এইভাবে তোমরা এই নর্মাল ডিওপিগুলো না লাগিয়ে এই ডিওপিগুলো তোমরা যদি আলফা ডিওপিগুলো লাগাও, তাহলে এই এলইডি বাল্বগুলো তোমরা দীর্ঘদিন ধরে জ্বালাতে পারবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এই খারাপ এলইডি বাল্বগুলো তোমাদের বাসা বাড়িতে পড়ে থাকে, সেই এলইডি বাল্বগুলোকে কীভাবে তোমরা নিজেদের বাসা বাড়িতেই ঠিক করতে পারবে, আবার দীর্ঘদিন ধরে তোমরা এলইডি বাল্বগুলো জ্বালাতে পারবে। আমি যে প্রসেস বা যে সিস্টেম দেখিয়েছি এই সিস্টেমে তোমরা যদি রিপেয়ারিং করো, এই এলইডি বাল্বগুলো অবশ্যই তোমরা দীর্ঘদিন ধরে জ্বালাতে পারবে, নষ্ট হবে না। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবে, লাইক করতে ভুলবে না। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, কেননা যখনই আমি ভিডিও আপলোড করব সাথে সাথে তোমরা দেখতে পাবে। ওকে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে।